পুরাতন ভালো শতরূপা। এই শতরূপা থেকে তোমাদের মেয়েদের সৃষ্টি, আর মনু থেকে আমাদের সনাতন ধর্মের ছেলের সৃষ্টি। কীর্তন শুনে কি করবো রে বাবা, ওই যা আছে তাই একই সুর একই তাল, কেউ একটু ভালো করে কয়, কেউ একটু কম করে, কেউ একটু সাজে ভালো, কেউ একটু নাচে ভালো, এগুলা কীর্তন। এই জন্যই তো আমার গোসাই গুলার মহন্ত পাগলা কেউ ওনাকে খারাপ মনে করে, আর আমি তার একমাত্র শিষ্য গোপাল পাগলা, আমাকেও খারাপ মনে করে। পাগলের খালি বক বক, পাগল যে কি জন্য বক বক করে এটা তো ঠিক শুনবি না, শুনলি না, মানলি না। সময় গেলে সাদা হয় বাবা, সময় গেলে তোমাদের সাদা হয় না। তাই লালন ফকিরের একটা গান আছে, বলে সময় গেলে বাবা এখানে গানে বল ভাই কি বললো, দিন থাকিতে দিনের সাধন। কিন্তু বাবা দিন থাকিতে দিনের সাধন নয়, দিন থাকিতে হচ্ছে দিনের সাধন। দিন থাকিতে দিনের সাধন নয়, দিন থাকিতে দিনের সাধন। এই দিনের সাধনে কি ৭২,০০০ নারী সবার আছে বাড়ি বাড়ি, তাহার মধ্যে আছে বাবা ৩জন নারী। ৩জন নারীর মধ্যে গুরুর কাছে তত্ত্ব জেনে যদি একজন নারীর যদি সাধন করা যায়, এই ৩জন নারী হলো কে কে? এরা পিঙ্গলা সুষমা, ইরাকে বামে রেখে ডান দিক থেকে শ্বাসটাকে আটকে রেখে বাম দিক থেকে শ্বাসই ছেড়ে সুষমার দেশে যদি সাধন করতে পারে, দেহের মধ্যে যদি ২৪.৫ সঙ্গে হৃদয় হয়ে যায়, তাহলে কি হয় জানো? তাকে মনে আসা না
সুষমার সাধন যদি কেউ একবার করিতে পারি তার ভবে আশা দেওয়া লাগে না। ওই দালান কোঠা মন্ত্রী কেন ভগবান থাকে? দালান কোঠা মন্ত্রী ভগবান থাকে না। ভগবান আমার কোথায় থাকে না? ভগবান আমার থাকে 3.5 হাতে দেহ মন্দির। কিন্তু 3.5 হাত দেহ মন্দির ছেড়ে আমি তুমি সকলে মিথ্যা মন্দিরে ভগবানকে রেখে দিয়েছি। বড় কথা মন্দির বাবারে একদিন মানব ভগবানকে প্রশ্ন করেছিল যে হে প্রভু, মর্তে তোমার এত ভক্ত দেখি যে তোমাকে পাইবার জন্য কত বড় বড় মঠ মন্দির, কত বড় বড় অনুষ্ঠান করে। হে প্রভু বলো তুমি কি ওই লাখো লাখো টাকা পয়সা খরচ করে যে মন্দির তৈরি করে সেই মন্দিরে কি তুমি ভগবান থাকো? সেই ভক্ত কি তোমার প্রিয় হবে? আমার ভগবান নয়ন জলে ছেড়ে ছেড়ে বলেছিল যে আমি খাবার কোটি মন্দির পছন্দ করি না, আমি ভক্তের কাছে ভালো ভালো খাবার চেষ্টা করি। ভক্তের শুধু একটা কথাদের সাথে আমি ভগবানের ভালোবাসি। আমার ভক্তের যদি কিছু নাহি থাকে, আমার ভক্তের দিবার মতো যদি কিছু নাহি থাকে, আমার ভক্তকে বলেছিস তাই চোখের দুঃখটা নয়ন জল যেন আমার কৃষ্ণায় গোবিন্দ বলে ডাকে। এই জগতের ভক্ত যদি নয়ন জলে বিগলিত